আমি জানি এই নিষ্ঠুর শহরে একদিন আমাদের আবার দেখা হবে, হয়তো কথাও হবে একটু আধটু, তবে চোখে চোখ রেখে কথা বলার সাহস ঠিক হয়ে উঠবে না। তবে সেদিন হয়তো আগের মতো তোমার মুখে সেই চেনা হাসিটা থাকবে না, হয়তো তুমি করে বলতে দ্বিধাবোধ হবে সেদিন, তাই তুমি বলার জায়গায় আপনি সম্বোধন করে কথা বলতে হবে আমাদের। আমি জানি এই নিষ্ঠুর শহরে একদিন আমাদের আবার দেখা হবে, তবে সে দেখাটা হবে আকস্মিক দেখা, তখন হয়তো পাশাপাশি বসে কথা বলা হবে না, আর কথা বলার সময়টাও দীর্ঘায়িত হবে না। বিকেলবেলা কোনো এক টং দোকানে বসে একসাথে চা খাওয়া হবে না, কোনো এক ছুটির দিনে একসাথে ঘুরতে যাওয়া হবে না। আমি জানি এই নিষ্ঠুর শহরে একদিন আমাদের আবার দেখা হবে, তোমার চোখের দিকে তাকানোর সাহসটুকু সেদিন বোধ হয় আর হবে না আমার, অনেক কথা বলতে গিয়েও বারবার কথা গলায় আটকে যাবে, বুকের ভেতর চাপা কষ্ট নিয়ে দিব্যি হাসি মুখে কথা বলবো তোমার সাথে। আমি জানি এই নিষ্ঠুর শহরে একদিন আমাদের আবার দেখা হবে, সেদিন তুমিও থাকবে আমিও থাকবো, শুধু থাকবে না আমাদের দুজনের মধ্যকার ভালোবাসা, আমাদের আবার দেখা হবে এই চেনা শহরের কোনো এক চেনা রাস্তায়, তোমায় তখন আর সাহস করে ডাকা হবে না, আমার জায়গাটা অন্য কেউ দখল করে থাকবে, আমি শুধু চেয়ে চেয়ে দেখব আর তুমি দেখেও না দেখার ভান করে থাকবে। আমি জানি আমাদের আবার দেখা হবে কোনো এক অচেনা রাস্তার মোড়ে, দেখবে আমি অতীতকে সরিয়ে বদলে গেছি, তুমি হতভম্ব হয়ে তাকিয়ে অবাক হবে আর মনে মনে প্রশ্ন করবে নিজেকে, এই সেই ছেলে যে আমাকে কখনোই চোখের আড়াল করতে চাইত না আর আজ কত বদলে গেছে সে। আমি জানি আমাদের আবার দেখা হবে সেই চিরচেনা পূর্ণ স্মৃতিময় স্থানগুলোতে, যেখানে বসে হাজার হাজার স্বপ্ন বুনেছিলাম দুজন মিলে, কিন্তু আমি চাই না আমাদের আবার দেখা হোক, যে দেখা মনে করিয়ে দেবে হাজারো কষ্টময় স্মৃতিকে, যে দেখা মনে করিয়ে দেবে ফেলে আসা অতীতকে, আর চাই না নতুন করে কষ্ট পেতে, তাই যত দূরত্ব বজায় রাখা যায় দুজনের জন্য ততই ভালো।